এটা লাগানোর পরে ইনশাল্লাহ ফিট হয়ে গেছে। এটা হলো ওয়াশ সাইড, ঠিক আছে, গিয়ারটা থাকে ওয়াশ সাইডে। তো এটা হচ্ছে নাসাফা সাইড। তো যে গিয়ার লাগাইছি, লাগানো ওকে। এটা হচ্ছে 10 কিলো ওয়েট একটা ওয়াশিং মেশিন। তো দেখ এখন ইলেকট্রিক লাইন ঠিক করে এখন চালু দিয়ে চেক করবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ওকে হয়ে যাবে। তো আপনাদের বাসায় ওয়াশিং মেশিন, ফ্রিজ, এসি কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন করবেন। ফোন নাম্বার এদের ডিসপ্লেতে দেওয়া আছে, তো তাৎক্ষণিক ঠিক করে দিয়ে আসবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। ওকে, আজ আর নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।